হ্যাঁ মেলা ভাই মেলা নিয়ে আসছি কারণ মেলাতে কিন্তু এরকম চাকচিকতা থাকে। ইউনিভার্স টেকনোতে এসে কেউ খালি হাতে ফিরে যাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের পছন্দের AMD Ryzen 5 2400G আজকে অফার রেখেছি, বাদ দিতে পারি না ভাইয়া, কারণ 5600G এত জনপ্রিয় একটা প্রসেসর, এটাকে বাদ দেওয়ার সুযোগ নাই। আমি বারেবারই বলি, আবারও বলবো, রিয়াল 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে টোল অফারটা নিয়ে এসেছে আপনাদের সামনে। সুন্দর হয়েছে সবকিছু মিলে, নতুন করে সেরকম লাগে, দেখতে সেইরকম, বাসার টেবিলে রাখলে অনেক সুন্দর লাগবে। গেমিং মাউস রেখেছি 1 বছর, দুইটাতেই কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে। নট অনলি ভালো, অনেক ভালো, খুবই ভালো, বেস্ট। 8GB 32 মেগাহার্টজ এর RGB হোয়াইট গেমিং র্যাম, 7টা RGB ARGB কালার চেঞ্জিং ফ্যান সহ বা ARGB ফ্যান সহ। যারা আইসবারকে পছন্দ করেন, যেহেতু হোয়াইট একটা কম্পিউটার কেস রেখেছি, এই জন্য কম্পিউটার কেসের সাথে মিলে আমি হোয়াইট মনিটর রেখেছি। 5500XT এমএলএ 8GB DDR6 একটা গ্রাফিক্স কার্ড, এই অফার রেখেছি। 550 ওয়াট 80+ ব্রোঞ্জ এর পাওয়ার সাপ্লাই, এই অফার রেখেছি। আমি এখানে 10টা কেস ফ্যান দিয়েছি। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম সব ভিউয়ারদেরকে আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানিয়ে আজকে ভিডিওটাকে শুরু করবো ইনশাআল্লাহ। আজকে কি আমাদের সামনে কি এগুলো সব গেমিং পিসির মেলা নাকি ভাই? হ্যাঁ মেলা ভাই, মেলা নিয়ে আসছি কারণ মেলাতে কিন্তু এরকম চাকচিকতা থাকে। যখন যে কোনো মেলা দেখবেন যে খুব সুন্দর করে সাজানো গোছানো লাইটিং দিয়ে গুছিয়ে রাখা হয়, যাতে ইউজাররা পছন্দ করে যে কোনো ধরনের প্রোডাক্ট কেনার জন্য সৌন্দর্য বেড়ে যায় অনেক ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে স্পেশালি ভিডিওটা হবে গেমিং পিসি নিয়ে। গেমিং পিসি নিয়ে, কারণ সব প্রসেসর গেমিং প্রসেসর। ঠিক আছে, স্পেশাল প্রাইস থাকবে তো? হ্যাঁ স্পেশাল প্রাইস থাকবে, গিফট থাকবে, সবই থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এক ভিডিওতে সবকিছু থাকবে। হ্যাঁ ওকে। আর প্রত্যেকটা সেটআপ কিন্তু মনিটর সহ, আর যে কোনো ধরনের পিসি মনের মতো করে সাজানো হয়েছে। আশা করি ইউনিভার্স টেকনোতে এসে কেউ খালি হাতে ফিরে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিন। আচ্ছা, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, খুব বিখ্যাত একটা লোকেশন, ঢাকা এলিফ্যান্ট রোডের সুভাষ সরকার আইসিডি ভবনে। এই মার্কেটে আমাদের ইউনিভার্স টেকনোলজির অবস্থান। আর শপ নাম্বার হচ্ছে 416 থেকে 19, লেভেল 4 লিফটে চাইলে। কেউ যদি সরাসরি আসেন, ভিডিওর স্ক্রিনে ঠিকানা এবং নাম সবকিছু, ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিরেক্টলি যোগাযোগ করে চলে আসবেন। আর আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে যে কোনো ধরনের কম্পিউটার এবং কম্পিউটার অ্যাক্সেসরি নিতে হবে ইনশাআল্লাহ। আজকে তো সবগুলা গেমিং পিসি। জি সবগুলা। কোনটা দিয়ে স্টার্ট করব? ছোট থেকে বড়র দিকে যাই, বুঝতে সুবিধা হবে সবার। 2400G দিয়ে অফার নিয়ে আসছি। আর টোটাল বাজেটটা হচ্ছে 31,500 টাকা। অনেকে হয়তো বলতে পারেন যে 2400G দিয়ে 31,500 টাকা কেন বাজেট করেছেন, টেনে হয়তো 5600G নেওয়া যেত। বাট আজকে যেই কেসটা রেখেছি, সেই কেসটা এবং কেস ফ্যান মিলে কিন্তু প্রাইস অনেক বেড়ে গিয়েছে। এবং যে কম্পোনেন্টগুলো দেওয়া আছে, 22 ইঞ্চি মোটর দেওয়া হয়েছে, সব কিছু মিলে কিন্তু 31,500 টাকা বাজেট হয়েছে। আর আপনাদের পছন্দের AMD Ryzen 5 2400G আজকে অফার রেখেছি। আপনারা জানেন রেডিয়নের ভেগা 11 একটা গ্রাফিক্স এই প্রসেসরে দেওয়া আছে, আর যে মানে গ্রাফিক্স দেওয়া আছে। আপনার প্রয়োজনে এন্ট্রি লেভেলে সব কাজই করা যাবে, গেম খেলা, গ্রাফিক্সের কাজ করা, অফিসিয়াল কাজ করা, এডিটিংয়ের কাজ করা, ফ্রিল্যান্সিংয়ে অনেক ধরনের কাজ থেকে সবই করা যাবে। 31,500 টাকা 2400G এই প্রসেসর দিয়ে পিস বিল করে। আর খুব সুন্দর করে গুছিয়ে, খুব দারুণ একটা কম্পিউটার কেস রেখে আজকে অফারটা নিয়ে আসছি 31,500 টাকা দিয়ে 2400G দিয়ে। ঠিক আছে, খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। যেহেতু বাজেট করেছি 31,500, আপনারা অন্য কোনো ইউজার যদি MSI নিতে চান সেটাও নিতে হবেন। বাট আমি বায়োস্টারের A520 MS এই মাদারবোর্ডটা, এই পিসিবিলটা পছন্দ করেছি আপনাদের জন্য। 6,900 টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল মাদারবোর্ড হবে, প্রয়োজনীয় M.2 স্লট, 2টা RAM স্লট, HDMI DP পোর্ট থাকবে। এবং 7,000 টাকার মধ্যে AMD Ryzen 5 এর যে প্রসেসরগুলো আছে, এই প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটা বেস্ট একটা মাদারবোর্ড হবে, কম বাজারের মধ্যে। 3 বছর ওয়ারেন্টি, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। বায়োস্টারে 520 MS এই মাদারবোর্ডটা এই অফারে রেখেছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, OCPC র্যাম, সবাই খুবই পছন্দ করেন। OCPC 8GB 32 মেগাহার্টজ একটা DDR4 এর র্যাম আজকে এই পিসিবিলে রেখেছি। ল্যাপটপ ওয়ারেন্টি থাকবে, সুন্দর একটা ব্ল্যাক হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। প্রাইসটা নাগালের মধ্যে 2350 টাকার মধ্যে আপনারা এই র্যামটা ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, খুব সুন্দর একটা NVMe দিয়েছি, যদিও খুব ছোট্ট একটা প্যাকেট, চকলেটের মতো। অনেকে হয়তো বিশ্বাস করতে চাবেন না এটার ভিতরে ভালো কিছু আছে কিনা। অবশ্যই ভালো কিছু আছে, যদিও ছোট প্যাকেট। টুইনমোসের 256GB একটা NVMe আজকে এই অফারে রেখেছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা NVMeটা পেয়ে যাবেন 2500 থেকে 2600 টাকার মধ্যে প্রাইসটা হবে। আবার এই মানের বাজারে অন্যান্য NVMeর দামটা 3000 টাকার আশেপাশে বা 3200 টাকা। বাট আমি টুইনমোসের এই NVMeটা কম দামে প্রাইসিং করে, ভালো প্রাইসিং করে আজকে অফার রেখেছি আপনাদের সবার জন্য, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। যেহেতু আমি 31,500 টাকা বাজেট করেছি, এই জন্য আরও দামি পাওয়ার সাপ্লাই যায় নাই। এটা অনেক ভালো পাওয়ার সাপ্লাই, হাই পাওয়ারের রিয়াল 250 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই এই অফারে রেখেছি। অরিজিনাল 250 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে। 1250 থেকে 1300 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। আর এই পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা নিয়ে এসেছে আপনাদের সামনে। কেস ফ্যান কি এইটা থাকবে নাকি সাথে?
হ্যাঁ, খুব আগে কেস নিয়ে একটু কথা বলি। এই কেসটা খুবই জনপ্রিয় একটা কেস, যদিও আলাদা একসাথে কেস ফ্যান থাকে না, তবে যেহেতু লুকসটা অনেক সুন্দর এবং B300W এই মডেল এটা মাইক্রোডিএস এটা কম্পিউটার কেস আজকে এই অফারে রেখেছি। বন্ধুরা আপনারা জানেন যে এই কেসিংটা কিন্তু কেস ফ্যান সহ রেডি করা থাকে না। কেউ যদি এই কেসিংটা নেন আলাদা করে কেস ফ্যান সহই নিতে হবে। বাজেটটা হবে 2800 থেকে 2900 টাকার মধ্যে শুধু কেসিংটা, এবং খুব সুন্দর গোছানো লোকেটিভ একটা কিউট কম্পিউটার কেস হবে। যারা হোয়াইট একটা কম্পিউটার কেস চান এবং বাসার টেবিলে এত চমৎকার একটা কম্পিউটার কেস রেখে পিসি বিল করে পিসি চালাতে চান, তাদের জন্য আমি রিকোয়েস্ট করবো আদর্শ একটা কম্পিউটার কেস হবে। বেলোটো B300W কম্পিউটার কেসটা রেখেছি, যেহেতু কেস ফ্যান সহ রেডি করা থাকে না, আমি 300 একটা কেস ফ্যান দিয়েছি বেলোটো ব্র্যান্ডের। আপনারা যারা এই কেস ফ্যানটা নিতে চান নিতে পারবেন, এবং ভালো একটা কেস ফ্যান হবে ইনশাল্লাহ, এবং বাজারের মধ্যে আপনারা এই 3-in-1 কম্বো সেটটা পেয়ে যাবেন। ওকে ভাইয়া টোটাল বাজেট যেহেতু 31,500 করেছি, মনিটর অবশ্যই থাকতে হবে ফুল পিসি বিল। অ্যাটলাসের 22 ইঞ্চি একটা মনিটর এই পিসি বিল রেখেছি। এলইডি একটা ভালো মনিটর হবে, ভালো রেজলিউশন পাবেন, HDMI BGA পোর্ট সহ থাকবে, এবং HDMI কেবল সাথে থাকবে। 5300 থেকে 400 টাকার মধ্যে আপনারা এই মনিটরটা ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। ঠিক আছে, মাউস কিবোর্ড তো অবশ্যই আছে ফুল পিসি বিল। বিখ্যাত কিবোর্ড মাউসের কম্বো আছে, আউলার F3061 এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি। হোয়াইট এটা কিবোর্ড মাউসের ভালো কম্বো সেট হবে, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। 1000 টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন। ঠিক আছে, ভালোবাসা কিন্তু আছে, বলেন না গিফট আইটেম কোথায়? এই যে লুকিয়ে রেখেছিলাম, ওয়াইফাই রিসিভার সম্পূর্ণ ফ্রি, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, টোটাল বাজেট হয়েছে 31,500। এটা দিয়ে তো গেমিং প্রোডাক্টিভিটি সবকিছু করা যাবে, সব করা যাবে, সব করা যাবে। 5600G বাদ দিতে পারি না ভাইয়া, কারণ 5600G এত জনপ্রিয় একটা প্রসেসর, এটাকে বাদ দেওয়ার সুযোগ নাই। আমি বারেবারই বলি, আবারও বলবো, যতদিন AMD বানাবে আপনাদের সামনে নিয়ে আসবো এবং পিসি বানাবো। ভাইয়া আমরা প্রতিদিন যেই কটা পিসি সেল করি, মোস্ট অফ দ্য পিসি AMD Ryzen 5 5600G দিয়ে ইউজাররা নেয়। 12,000 আশেপাশে এই প্রসেসরের প্রাইসটা পাওয়া যায়। সো খুব জনপ্রিয় একটা প্রসেসর, বাড়তি কিছু বলতে যাচ্ছি না। সবাই এই প্রসেসর নিয়ে অনেক স্টাডি করেন, প্রসেসরের কনফিগার সম্বন্ধে সবাই জানেন। AMD Ryzen 5 5600G আজকে অফারে রেখেছি। ওকে, খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, MSI B450MA Pro Max। এই মাদারবোর্ডটা যেহেতু 5600G অফিশিয়াল মাদারবোর্ড ভালো যায়, অফিশিয়াল মাদারবোর্ড, সাথে অফিশিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। বাজেটটা 7600 থেকে 700 টাকার মধ্যে। সো ওয়ান অফ দ্য বেস্ট সেলিং মাদারবোর্ড বাজারে। 5600Gর সাথে পেয়ার করলে ভালো পারফরমেন্স পাওয়া যায়, আর প্রয়োজনীয় স্লট এবং পোর্ট থাকবে। MSI B450MA Pro Max এই মাদারবোর্ডটা 5600Gর সাথে টোটাল প্যাকেজে পেয়ার করেছি, এবং বাজেট কিন্তু ফুল বাজেট হচ্ছে 41,000 টাকা। মনিটর সহ 41,000 টাকা ফুল বাজেটটা হয়েছে। ঠিক আছে, খুব সুন্দর একটা র্যাম দিয়ে, যে আজকে কিন্তু চেঞ্জ করেছে, আজকে 8GB গেমিং র্যাম দিয়ে স্কোয়ালের। আপনারা স্কোয়ালের NVMe দিয়ে আমার কাছ থেকে পিসি বিল করেছেন, হ্যাঁ, 27 দিয়ে আছে, বাট স্কোয়ালের র্যাম হয়তো আপনার সামনে আনি নাই, বাট আজকে নিয়ে আসছি স্কোয়ালের 8GB DDR4 32 MHz 8GB একটা গেমিং র্যাম আজকে অফার রেখেছি। যেহেতু টোটাল অফারগুলো গেমিং পিসির অফার, এই জন্য আমি একটা গেমিং র্যাম দিয়ে টোটাল অফারটা নিয়ে এসেছি আপনাদের সামনে। এবং 8GB গেমিং র্যাম হলো, বাজেটটা কিন্তু কমই আছে, 2650 থেকে 2700 টাকার মধ্যে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। সাথে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, এবং মেড ইন তাইওয়ান একটা প্রোডাক্ট হবে, ওয়ারেন্টি লাইফ টাইম এবং মেড ইন তাইওয়ান একটা প্রোডাক্ট। ঠিক আছে, খুব সুন্দর একটা NVMe দিয়েছি। অ্যাপাচারের প্রোডাক্ট সবাই খুবই পছন্দ করেন, অ্যাপাচারের প্রোডাক্ট দিয়ে রিকোয়েস্ট করেন অনেকে অফার দেওয়ার জন্য, এবং অনেকেই পিসি বিল করতে আসেন অ্যাপাচার NVMe দিয়ে। অ্যাপাচারের 256GB একটা NVMe আজকে এই অফার রেখেছে। 3000 রিড স্পিড আপনারা NVMe-তে পেয়ে যাবেন, যেহেতু রিড স্পিড ভালো, এবং অফিসিয়াল হোলোগ্রাম সহ আপনারা NVMe-টা পেয়ে যাবেন। যারা ডিস্ট্রিবিউটার আছে তাদের হোলোগ্রাম এটা, আর যেহেতু অরিজিনাল অফিসিয়াল প্রোডাকশন নিশ্চিন্তে আপনারা অ্যাপাচার NVMe পিসিগুলো রাখতে পারেন। আজকে আমি রেখেছি, এবং বাজেটটা হবে 2800 থেকে 2850 টাকার মধ্যে। অ্যাপাচারের 256GB NVMe দিয়ে আজকে টোটাল অফারটা আপনাদের সামনে নিয়ে আসছি। যেহেতু 41,000 টাকা বাজেট করেছি, বেলোটোভের রিয়াল 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে টোটাল অফারটা নিয়ে এসছি আপনাদের সামনে। 1950 থেকে 2000 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এবং এই ধরনের যারা বাজেটের পিসি বিল করতে আছেন তাদেরকে রিকোয়েস্ট করব, একটু বেশি ক্যাপাসিটির পাওয়ার সাপ্লাই নেবেন, তাহলে রিস্ক ফ্রি থাকবেন। আর বেলোটোভের রিয়াল 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই এই অফারে রেখেছি। ঠিক আছে, ওয়ারেন্টি 2 বছর। হ্যাঁ, বিখ্যাত সেই কম্পিউটার কেস কিন্তু নিয়ে আসছি। পাওয়ারের প্রতিদিন এটা দিয়ে পিসি সেল করছি, জনপ্রিয় হচ্ছে, বারে এই কম্পিউটার কেসটা সবাই চাচ্ছে, মানে সবার স্বপ্নের জিনিস বলা যায়। স্বপ্নের জিনিস পিসি পাওয়ার আইস কিউবের মাইক্রোসেটের কম্পিউটার কেস আজকে অফার রেখেছি। 5টা ERGB ফ্যান সহ এই কম্পিউটার কেস রিডার করা আছে। ভাই এটা কিন্তু ভার্সন 2 এর কম্পিউটার কেস, আগেরটা না। ভার্সন 2 এর কম্পিউটার কেসের কেস প্যানেল লাইটগুলো ফ্যানগুলো চেঞ্জ হয়েছে, সম্পূর্ণ হোয়াইট হয়েছে, এবং বডি স্ট্রাকচারটা একটু সুন্দর হয়েছে। সবকিছু মিলে নতুন করে সেরকম লাগে, দেখতে সেই রকম, বাসার টেবিলে রাখলে অনেক সুন্দর লাগবে। আর 4000 থেকে 4100 টাকার মধ্যে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। ঠিক আছে, মোটর হোয়াইট রেখেছি,
রিয়েলাইসিসের 22 ইঞ্চি বর্ডারলেস 75 আইপিএস একটা মনিটর এই পিসিবিলে রেখেছি। হোয়াইট একটা মনিটর হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 7400 বা 500 টাকার মধ্যে আপনারা এই মনিটরটা ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন, সাথে 2 বছর ওয়ারেন্টি থাকবে। এটা কিন্তু হোয়াইট মনিটর, খুব সুন্দর একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের। আপনারা অনেকেই পিসি পাওয়ারের, এটা কি আরজিবি হবে? হ্যাঁ আরজিবি হবে। এটা কি একটু আনবক্সিং করে দেখাবো? অবশ্যই, দেখালেই তো ভালো হয়। যেহেতু ইউজাররা নতুন আসছে মার্কেটে, মেবি নতুন আসছে, খুব বেশি দিন হয় নাই। আর এটা কি হোয়াইট কালার? হোয়াইট কালার, এর ব্ল্যাকও আছে। হোয়াইট কেস, হোয়াইট কিবোর্ড। হ্যাঁ ঠিক আছে, বাংলা সহ নাকি? জি বাংলা সহ, এটা আরজিবি হবে। হ্যাঁ আরজিবি হবে, তো খুব সুন্দর। আর মাউসটাও থাকবে গেমিং মাউস। হ্যাঁ মাউসটা গেমিং মাউস, এটা হোয়াইট আওলা ব্র্যান্ডের আওলা মাউস। হ্যাঁ S11 Pro একটা সুন্দর গেমিং মাউস রেখেছি, 1 বছর, দুইটাতেই কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে, গিফট থাকবে। পিসি বিল্ড করবেন, লাস্টে এটা নেবেন। ওয়াইফাই রিসিভার নিয়ে যাবেন। টোটাল বাজেট হয়েছে 5600 জিবি দিয়ে 41000 টাকা স্পেশাল কেস দিয়ে। ইয়েস, স্পেশাল কেস 41000 টাকা সমান। জি, কেউ যদি চেঞ্জ করে নিতে চায় কোনো কনফিগারেশন, সে চেঞ্জ করে অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন, সুযোগ আছে। ইয়েস, ওকে। এরপরে চলে যাব বড় ভাই 5600 জির। 5700 জি সব গেমিং প্রসেসর রেখেছি। 5700 জি বাদ দিতে পারবো না, বাদ দেইও নাই। আর 5700 জি প্রচুর রিকোয়েস্ট থাকে এবং অনেক পিসি সেল করছি। আর 5700 জি দিয়ে অফার নিয়ে আসছি ভাইয়া 54000 টাকা দিয়ে। সমান কিছু ফ্র্যাকশন থাকে, 2-100 বেশি থাকে, ফ্র্যাকশনটা ভিডিওতে বলি না, এটা ডেসক্রিপশনে আপনারা দেখে নেবেন। 54000 টাকা দিয়ে এই অফারটা নিয়ে আসছি। AMD Ryzen 7 5700G 5700 জি দিয়ে 8 কোর 16 থ্রেডের প্রসেসর, 20 MB এবং রেডিয়নের যেই গ্রাফিক্স দেওয়া আছে, এই প্রসেসর দিয়ে পিসি বিল করে 5700 জি প্রয়োজনীয় সব কাজই করা যাবে। আর পছন্দনীয় AMD Ryzen 7 5700 জি আজকে অফারে রেখেছি। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। ভালো, হ্যাঁ ভালো মানে অবশ্যই ভালো, খুবই ভালো। 5700 জির সাথে খুব ভালো ম্যাচিং। নট অনলি ভালো, অনেক ভালো, খুবই ভালো, বেস্ট। MSI B450 শ্যাম প্রো BDS পেজ, এই মাদারবোর্ডটা 5700 জির সাথে পেয়ার করেছি। 4টা র্যাম স্লট থাকবে, NVMe স্লট থাকবে এবং HDMI BGA DP 3টা আউটপুট থাকবে। এটা কিন্তু অনেক দামি বোর্ডও থাকে না, বাট এটাতে আছে, এটা অনেক ভালো একটা সুবিধা, অনেকের দরকার হয়। আর অফিসিয়াল UCC হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। 3 বছর ওয়ারেন্টি, 9800 থেকে 9900 টাকার মধ্যে মাদারবোর্ডটা হবে। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। যেহেতু আমি বাজেট করেছি 54000 টাকা, অনেক ভালো প্রোডাক্ট, যারা অনেক ভালো কম্পোনেন্ট পছন্দ করেন, চুজি কাস্টমার আছেন, সব ভালো ডিভাইস দিয়ে পিসি বিল্ড করতে চান, বাজেট কোনো সমস্যা না, বাট ভালো প্রোডাক্ট চান, তাদের কথা চিন্তা করে আমি OCPCর 8GB 32 MHz RGB হোয়াইট গেমিং র্যাম আজকে এই অফারে রেখেছি। সুন্দর একটা হোয়াইট হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। লাইফটাইম থাকবে 2900 3000 টাকার মধ্যে। আপনারা এই র্যামটা ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন 2900 থেকে 3000 টাকা এর মধ্যে পেয়ে যাবেন। রোহিন ভাই র্যামের বিষয়ে আরেকটু কথা বলি, সেটা হচ্ছে যে আমি কিন্তু একটা স্টিক দিয়ে অফার নিয়ে এসেছি 54000 টাকা দিয়ে। এই ধরনের পিসি বিলে কিন্তু সবাই 2টা স্টিক নিতে চায়। কেউ যদি নিতে চান 4টাও লাগাতে পারবেন, যেহেতু 4টা র্যাম স্লট আছে। বাট আমি অফার করি ভিডিও, যেহেতু একটা স্টিক দিয়ে অফার নিয়ে আসছি, কেউ বাড়িয়ে নিতে পারবেন চাইলে। NVMe দিয়েছি 256GB গিগাবাইটের, খুব ভালো রেসিপি পাবেন। অফিসিয়াল স্মার্টে হোলোগ্রাম সহ আপনারা NVMe পেয়ে যাবেন 2850 থেকে 2900 টাকার মধ্যে প্রাইসটা হবে এবং ওয়ান অফ দ্য বেস্ট NVMe হবে। কেউ যদি ক্যাপাসিটি বাড়িয়ে 512 1TB নিতে চান, এই পিসির জন্য নিতে পারবেন। বাট আমি অফারের জন্য 256GB দিয়ে আজকে অফার নিয়ে এসেছি আপনাদের সামনে। ওকে, খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কিন্তু আইসবার্গের বড় ভাই। জি, আর এই আইস কিউবের বড় ভাই আইসবার্গ। হ্যাঁ, আইস কিউবের বড় ভাই আইসবার্গ, বিশাল একটা কেস। পিসি পাওয়ার আইসবার্গ ATS একটা কম্পিউটার কেস আপনাদের সামনে নিয়ে আসছি এই অফারে। খুব দারুণ একটা কম্পিউটার কেস হবে। অনেক ইউজার, অনেক বন্ধুরা রিকোয়েস্ট করে আইসবার্গ দিয়ে অফার দেওয়ার জন্য, সময় সুযোগ হয় না। 7টা RGB ARGB কালার চেঞ্জিং ফ্যান সহ বা ARGB ফ্যান সহ এই কম্পিউটার রেডি করা আছে। আর যারা আইসবার্গকে পছন্দ করেন, 6000 টাকার আশেপাশে বাজেটটা হবে, যারা 7টা ARGB ফ্যান সহ একটা পিসি বিল্ড করতে চান ATX, তাদের জন্য ওয়ান অফ দ্য বেস্ট কম্পিউটার কেস হবে। আপনারা কিন্তু এই কম্পিউটার কেসে ATX মাদারবোর্ডও দিতে পারবেন, প্রচুর স্পেস আছে এবং গোছানো একটা কম্পিউটার কেস হবে। পিসি পাওয়ার আইসবার্গের এই কম্পিউটার কেসটা অফারে রেখেছি। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি ফুল পিসি বিল্ডে। অ্যান্টেকের মেটা B300 মধ্যে 350 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই এই পিসি বিল্ডে রেখেছি। অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে। 2650 থেকে 2700 টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই প্রাইসটা হবে। 350 ওয়াট পাওয়ার সাপ্লাই দেওয়ার কারণ হচ্ছে যে 5700 জি ইউজাররা, আমরা অনেক স্টাডি করে দেখেছি আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে, 5700 জি ইউজাররা, মোস্ট অফ দ্য ইউজাররা ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগায় না। যেহেতু গ্রাফিক্স কার্ড লাগায় না, 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই নিয়ে এনাফ এই পিসির জন্য। এই জন্য আমি প্রাইস বাড়াতে চাইনি। এনটেকের মেটা B350 এই পাওয়ার সাপ্লাই দিয়ে অফার নিয়ে এসেছি আপনাদের সামনে। মনিটর হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের, যেহেতু হোয়াইট কালার। হ্যাঁ, যেহেতু হোয়াইট একটা কম্পিউটার কেস রেখেছি, এই জন্য কম্পিউটার কেসের সাথে মিলে আমি হোয়াইট মনিটর রেখেছি। দাহুয়ার 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 হার্জের হোয়াইট একটা মনিটর এই পিসি বিলে রেখেছি। 10,000 টাকার আশেপাশে প্রাইস হবে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজারে ওয়ান অফ দ্য বেস্ট সেলিং মনিটর দাহুয়ার 22 ইঞ্চি
আইপিএস বড়লে 100 ওয়াটের হোয়াইট এই মোটরটা এই পিসিবিলে রেখেছি 5700G'র সাথে 5700G'র সাথে কিবোর্ড মাউস একটা কম্বো সেট দিয়েছি ভাইয়া, সুন্দর একটা কিবোর্ড দিয়েছি আজকে। অনেকে হয়তো সচরাচর ভিডিওতে এই কিবোর্ডটা সবার কাছ থেকে রিভিউ দেখেন না, বাট আমি নিয়ে আসছি। অনেকে এই ধরনের বাজেট বিল যারা করতে আছেন 54,000 টাকা, তারা আলাদা আলাদা করে কিবোর্ড মাউস চান এবং ভালো একটা কিবোর্ড ফিল করেন, একটা ভালো কিবোর্ড নেবেন। হেভিটের KB 876L এই মডেলের একটা কিবোর্ড দিয়েছি। হোয়াইট একটা কিবোর্ড হবে, ভালো মানের একটা ম্যামরন হোয়াইট কিবোর্ড হবে। 1100 থেকে 1200 টাকার মধ্যে আপনারা এই কিবোর্ডের প্রাইসটা পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং হোয়াইট এটা বেস্ট কিবোর্ড হবে। ঠিক আছে, খুব সুন্দর একটা আউলার মাউস দিয়েছি, আউলার S11 Pro এই মডেলটা অপটিক্যাল USB মাউস দিয়েছি এবং ভালো মানের গেমিং হোয়াইট মাউস হবে, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, সবকিছু মিলিয়ে সাথে কিন্তু গিফট আছে, এই যে গিফট আছে, অবশ্যই আছে। এটা প্রায় 54,000 টাকা। আসলে কি ভালোবাসা দিবেন না? ভালোবাসা সবসময় দেই, গিফট দিচ্ছি। আর ভিডিওর নিচে ডেসক্রিপশনে সবগুলা প্রাইস দেখে নেবেন, আমি কিন্তু কমিয়ে রাখছি সবগুলা প্রাইস। ঠিক আছে, 54,000 টাকা, 54,000 টাকা আর সাথে গিফট নিয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে গিফটের। ঠিক আছে, আজকে তো আরো পাওয়ারফুল গেমিং মেশিন আছে, আরো গ্রাফিক্স কার্ড সহ বিল আছে ভাইয়া। নেক্সট চলে যাচ্ছে হচ্ছে গ্রাফিক্স কার্ড সহ একটা বিল। বাজেট হয়েছে 67,500 টাকা। 67,500 টাকা বাজেট দেখে অনেক বন্ধু হয়তো আমাকে এটা বকা দিতে পারেন, মন খারাপ করতে পারেন যে ভাই এত টাকা কই পাবো। অনেকের বাজেট থাকে ভাইয়া 70,000, 75,000, 80,000 টাকা বাজেট থাকে গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল করার জন্য। যাদের এই ধরনের বাজেট থাকে তাদের কথা চিন্তা করে অফার নিয়ে আসছি 67,500 টাকা দিয়ে AMD Ryzen 5 5600 দিয়ে। নট জি না, নট জি, ইনবিল্ট কোনো গ্রাফিক্স থাকবে না, যেহেতু গ্রাফিক্স নাই এই জন্য একটা এই প্রসেসর দিয়ে বিল্ড করলে গ্রাফিক্স কার্ড লাগবেই, গ্রাফিক্স কার্ড লাগবে এবং প্রয়োজন এটা দারুণ একটা গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে সাথে। ঠিক আছে, আচ্ছা একটু কথা বলি সব প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্ট যা যা রেখেছি একটু কথা বলি। আপনারা জানেন এই প্রসেসরে ইনবিল্ট কোনো গ্রাফিক্স থাকবে না, Cisco 12 এর প্রসেসর এবং 35 MB ক্যাশ মেমরি সহ এই প্রসেসর রেডি করা আছে এবং যেই প্রসেসরের কনফিগারেশন আছে এই প্রসেসর দিয়ে গ্রাফিক্স কার্ড সব পিসি বিল করে আপনার প্রয়োজনীয় সব কাজই করা যাবে। সব ধরনের গেম খেলা, গ্রাফিক্সের কাজ করে, ডিএর কাজ করা, অফিসিয়াল অনেক ভারী ভারী কাজ থেকে সবই করা যাবে এই প্রসেসর দিয়ে, স্মুথলি করা যাবে সবকিছু এই প্রসেসর দিয়ে পিসি বিল করে। আর AMD Ryzen 5 5600 এই অফারে রেখেছি। ওকে, খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছে MSI B450M Pro BDS Max এই মডেলের মাদারবোর্ডটা এই অফারে রেখেছি। 4টা RAM স্লট, NVMe স্লট, HDMI, VGA এবং DP পোর্ট সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 9,800 থেকে 900 টাকার মধ্যে প্রাইসটা হবে এবং এই প্রসেসরের জন্য এনাফ একটা মাদারবোর্ড। কেউ যদি বাজেট বাড়িয়ে আরও ভালো মানে গেমিং বোর্ড নিতে চান সেটাও নিতে পারবেন, বাট বাজেট করেছি 67,500, এই জন্য আজকে প্রো BDS Max এই অফারে পছন্দ করেছি আপনাদের জন্য। র্যামটা কিন্তু খুবই সুন্দর একটা র্যাম, টিমের প্রোডাক্ট কিন্তু সবাই খুবই পছন্দ করেন ভাইয়া। টিমের ডেল্টা সিরিজের টিমের T-Force Delta RGB হোয়াইট 8GB 32 MHz এর হোয়াইট একটা গেমিং র্যাম অফার রেখেছি। সুন্দর একটা হোয়াইট হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে এবং বাজেটটা হবে 3,050 থেকে 3,100 টাকার মধ্যে এবং এই বাজারের মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট র্যাম হবে। কেউ যদি আরো একটা, দুইটা, তিনটা র্যাম নিতে চান এই পিসির জন্য নিতে পারবেন। 4টা স্লট আছে, বাট আমি একটা স্টিক দিয়ে অফার নিয়ে এসেছি আপনাদের সামনে। ঠিক আছে, খুব সুন্দর একটা NVMe দিয়েছে। ট্রান্সেন্ডের প্রোডাক্ট কিন্তু ভাইয়া সবাই খুবই পছন্দ করেন, যদিও বাজেটটা কিন্তু 3,000 এর উপরে, তবে যারা ট্রান্সেন্ডকে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা NVMe হবে। ট্রান্সেন্ডের 256 GB একটা NVMe অফার রেখেছি, খুব ভালো রিসিপ্ট পাবেন। অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজেটটা হবে 3150 থেকে 3200 টাকার মধ্যে এবং এই বাজারের মধ্যে ভালো মানে NVMe ট্রান্সেন্ডের এই NVMeটা নিয়ে যাবেন, চোখ বন্ধ করে ভালো একটা পছন্দ হবে ইনশাল্লাহ। যেহেতু আমি বলেছি 5600 দিয়ে অফার নিয়ে আসছি, অবশ্যই গ্রাফিক্স কার্ড দিতে হবে। 8GB গ্রাফিক্স কার্ড, ইয়েস, Palladian এর RX 5500 XT এই মডেলে 8GB DDR6 একটা গ্রাফিক্স কার্ড এই অফারে রেখেছি। ডুয়াল ফ্যান একটা গ্রাফিক্স কার্ড হবে, হোয়াইট একটা গ্রাফিক্স কার্ড হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজেটটা হবে 15,000 টাকার নিচে, 14,700 থেকে 800 টাকা। সো এই বাজারের মধ্যে 5500 XT ওয়ান অফ দ্য বেস্ট গ্রাফিক্স কার্ড হবে এবং 56 সাথে খুব ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাবেন। আর এই গ্রাফিক্স কার্ড দিয়ে আপনাদের সামনে অফার নিয়ে আসছি ভাইয়া। এই পিসির জন্য আসলে এই গ্রাফিক্স কার্ডের জন্য 550 ওয়াটের রেগুলার যে পাওয়ার সাপ্লাইগুলো আছে সেগুলোই এনাফ, বাট আমি রিস্ক ফ্রি থাকার জন্য 80+ ব্রোঞ্জ সার্ভিস একটা পাওয়ার সাপ্লাই অফার নিয়ে আসছি। গেম ডিএস ব্র্যান্ডের গেম ডিএসের হ্যালো M1 550 BA মডেলের 550 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্ভিসের পাওয়ার সাপ্লাই এই অফারে রেখেছি। 5 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। 4,800 থেকে 850 টাকার মধ্যে পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস হবে এবং আপনারা অনেক ইউজাররা জানেন যে গেম ডিএস কিন্তু বার্ন ওয়ারেন্টি দিয়ে থাকে পাওয়ার সাপ্লাইয়ের। সো এটা কিন্তু খুবই ভালো একটা সুবিধা, ভালো একটা দিক। গেম ডিএসের 550 ওয়াটে 80+ ব্রোঞ্জ 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই এই অফারে রেখেছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি ভাইয়া। কম্পিউটার কেসটা কিন্তু অনেক দিন পরে সবার সামনে নিয়ে আসছে। হ্যাঁ, বেলোডোবের অনেক বিখ্যাত একটা কম্পিউটার কেস B3W এই মডেল 80s একটা কম্পিউটার কেস পিসিবিলে রেখেছি। বাজারে আসলে অনেক নতুন নতুন কম্পিউটার কেস আসছে কেস ফ্যান সহ, বাট এই কম্পিউটার কেসটা যখন বাজারে ফার্স্ট আসছিল এই কম্পিউটার কেসটা এত জনপ্রিয় ছিল যে পাগলের মতো
ইউজাররা পছন্দ করতো। তারপরে অনেক ভেরিয়েন্ট আসছে, বাট এটা চাহিদা কিন্তু কমে নাই। ভেলোটপে B3W ATS এর কম্পিউটার কেস এই অফার রেখেছি। ইনবিল কোনো কেস ফ্যান থাকবে না, কেস ফ্যান ছাড়াই কিন্তু এটা ইম্পোর্ট হয়। এবং ফ্যানগুলো কি আপনি অ্যাড করে দিয়েছেন? ইয়েস, ফ্যানটা অ্যাড করে দেওয়া হয়েছে। ফ্যানগুলো বলে দিচ্ছি প্যাকেজের সঙ্গে থাকবে, প্যাকেজের সঙ্গে থাকবে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আমি এখানে 10টা কেস ফ্যান দিয়েছি, আর এই ধরনের পিসিতে অ্যাপটেকের কেস ফ্যানটা ইউজার বেশি পছন্দ করেন। RF 300 Pro এই মডেলের 5-in-1 কেস ফ্যান 2টা রেখেছি। আচ্ছা, 5টা 10টা? জি 2টা রেখেছি, 5টা 10টা। কেউ যদি একটা নিতে চান নিতে পারবে। প্রাইস হবে 2100 টাকা, এক একটার দাম 2100 টাকা। আর আমি 2টা রেখেছি সৌন্দর্যের জন্য, এয়ার ফ্লো ভালোর জন্য, কারণ এই ধরনের বড় কেসে 10টা না দিলে ভালো লাগবে না। রাইট, ফিল আপ দেখা যায়। কেস ফ্যানগুলো রেখেছি। নতুন একটা মনিটর দিয়েছে ভাই আজকে, স্পেশাল মনিটর হবে। ইয়েস, স্পেশাল মনিটর। যদিও বেশ কিছুদিন হলো বাজারে আসছে, আমি সামনে নিয়ে আসছি ফার্স্ট আপনাদের সামনে S22 IFR 100W এই মডেলের হোয়াইট একটা মনিটর আপনাদের সামনে নিয়ে আসছি। 100 হার্টজ, ইয়েস 100 হার্টজ এর IPS মনিটর, ওকে, বর্ডারলেস 100 হার্টজ IPS হোয়াইট মনিটর। বাজেটটা কিন্তু 9500 থেকে 600 টাকার মধ্যে হবে, এবং এই বাজারের মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট মনিটর হবে। যারা দাহোয়া নিতে চান দাহোয়া নিতে হবেন, বাট বিকল্প হিসেবে যদি এটা পছন্দ করেন, যেহেতু নতুন আসছে, সুন্দর একটা লুকস হবে। ভেলোটপের IPS 100 হার্টজের বর্ডারলেস হোয়াইট এই মনিটরটা এফোর রেখেছি, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আর গিফট আইটেম কোথায় ভাইয়া? মাউস কিবোর্ড তো আছে? মাউস আছে, মাউস কিবোর্ডটা একটু বলি আগে। হেভিটের KB 876L এই মডেলের একটা সুন্দর গেমিং কিবোর্ড রেখেছি। হোয়াইটের কিবোর্ড হবে 1200 থেকে 1250 টাকার মধ্যে আপনারা এই কিবোর্ডটা পেয়ে যাবেন, এবং ওয়ান অফ দ্য বেস্ট সেলিং কিবোর্ড। লুকসটা অনেক সুন্দর, আপনার পিসিতে ইউজ করলে অনেক ভালো ফিল হবে, সুন্দর একটা কমফোর্টেবল কিবোর্ড হবে। আর হেভিটার এই কিবোর্ডটা রেখেছি, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, গেমিং মাউস থাকবে। হেভিটার একটা গেমিং মাউস দিয়েছি, গেমিং কিবোর্ড, গেমিং মাউস। ইয়েস 1034 এই মডেলের হেভিটার একটা গেমিং মাউস দিয়েছি। ভালো মানের একটা RGB গেমিং মাউস হবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। বাজেটটা হবে 850 থেকে 900 টাকার মধ্যে, এবং ওয়ান অফ দ্য বেস্ট মাউস হবে ইনশাল্লাহ। গিফট আইটেম সবসময় থাকবে, দিচ্ছি। অ্যাপটাকে 300 mAh রিসিভার বুঝে নিয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, সবকিছু মিলিয়ে এইটা গ্রাফিক্স কার্ড সহ 8GB গ্রাফিক্স কার্ড থাকবে। প্রাইসটা কত থাকছে? 67500। 67500 টাকা। জি, ভালোবাসার মানুষটা আসলে কি কিছুটা কমিয়ে দিবেন না? ভিডিওর নিচে যে প্রাইস দেওয়া আছে ডেসক্রিপশনে, ওখান থেকে দেখে নেবেন। বেশি প্রাইস ধরি নাই, আবার গিফট দিচ্ছি। আর কেউ যদি শপে এসে মন খারাপ করে, আমার পকেটে যদি কোনো কিছু টাকা থাকে, টাকা দিয়ে দিব, ফেরত দিয়ে দিব। ঠিক আছে, তাহলে আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা সবাই ভালো থাকবেন। সুন্দর সুন্দর 4টা গেমিং পিসির অফার নিয়ে এসে আপনাদের সামনে। যেই পিসিটা ভালো লাগবে, ইউনিভার্স টেকনোলজি আমিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে চলে আসবেন পিসি নেওয়ার জন্য। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।